হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা মেট্রো রেলে জার্নি করব। আমরা উত্তরা দিয়াবাড়ি থেকে মেট্রো রেলে উঠতেছি। তো আপনারা অনেকে হয়তো মেট্রো রেলে জার্নি করেছেন, অনেকে করেন নাই। এটা ইলেকট্রিক টিকিট সিস্টেম। যাদের পার্মানেন্ট কার্ড করা আছে তারা এই রিসার্চ করলেই হয়ে যায়, পাঞ্চ করলে। যারা নতুন যাচ্ছে তারা টিকিট কাটতে হয়। তো আমরা বিকালের দিকে যাচ্ছি, মোটামুটি মানুষজন ভালোই। তো প্রথমে স্টেশনের এই যে এন্ট্রি, এখানে আমাদের কার্ড যেহেতু আছে, তো আমরা পাঞ্চ করলে আমরা দরজা খুলে যাবে, তো চলে যাচ্ছি। আর যারা নতুন টিকিট কাটতে চায় তারা লাইনে ধরে টিকিট কাটতে হবে। তো আমাদের অলরেডি কার্ড করা আছে, তো নতুন করে টিকিট কাটার প্রয়োজন নাই। এই কার্ডের মেয়াদ 10 বছর থাকে। তো আপনার প্রথমে 500 টাকা হলেই আপনার একটা কার্ড নিতে পারবেন, 300 টাকা ব্যালেন্স থাকবে। এই যে এখান থেকে টাকা ঢুকিয়ে দিয়েও আপনারা টিকিট কাটতে পারবেন। টিকিট কাটার সিস্টেমটা একদম সহজ। এটা হচ্ছে আপনার অটোমেটিক টাকা ঢুকিয়ে নিজ থেকে কাটতে পারবেন, অথবা কাউন্টারও আছে, সেখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে সাইডে আপনারা এই কার্ডটা এখানে রাখবেন, রাখার পরে এখানে টিকিট দেওয়া হবে। তো এই হলো উপরের পরিবেশ। আমরা প্রথমে নিচ থেকে প্ল্যাটফর্ম থেকে টিকিট কেটে পাঞ্চ করে উপরে চলে আসতে হয়। এই যে আমরা উপরের দিকে যাচ্ছি। তো যাওয়ার পরে উপরে হচ্ছে আপনার মেইন স্টেশন, ওখানে ট্রেন আসে। বাংলাদেশে এটা প্রথম মেট্রো রেল, যেটা অনেক আধুনিকতার ছোঁয়া রয়েছে এবং এটা আমাদের জীবনযাত্রার মানকে অনেক উপরের দিকে নিয়ে গেছে মেট্রো রেল। তো যারা চড়েননি তারা মেট্রো রেলে এসে পৌঁছতে পারেন। তো দেখতেছেন, এই আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে মেট্রো রেল চলে আসলো। একটু পরে প্রতি 6 মিনিট 7 মিনিট পর পর ট্রেন আসে। তো এখানে দাঁড়িয়ে থাকলে আপনারা এই ট্রেন থামবে, থামার পরে এখান থেকে অটোমেটিক দরজা খুলে যাবে। তো আপনারা এদিকে ঢুকে পড়বেন। আমরা উত্তরা মিডল স্টেশন থেকে উঠেছি এবং যাব হচ্ছে মিরপুর 12-তে। তো প্রথমত এখন আগারপর পর্যন্ত যায়। তো মানুষজন অনেকে নেমে যায় বা ওঠে। তো রেল ভিতরে দেখতেছেন অবস্থা। এখানে সিট থাকে, তারপরে দাঁড়িয়ে যাওয়ার ব্যবস্থা। বেশিরভাগ মানুষ দাঁড়িয়ে যাওয়ার জন্য এরকমভাবে তৈরি করা হয়েছে। উত্তরা থেকে ট্রেন চলতেছে। বাইরের পরিবেশটা অনেক সুন্দর, একদম সামার সিজন। এখন চারিদিকে সবুজ। মেট্রো রেলের স্পিড অনেক হয়। তো আমরা যেটা টেস্ট করেছি মোটামুটি 70, 80, 85 পর্যন্ত স্পিডে চলে। Doors will open on the left. Please mind the gap. তো দুপাশে অনেক সুন্দর সিনারি দেখতে পারবেন, যা আসলে ভালো লাগার মতো। Next station is Uttara South. অনেকে ছবি তুলতেছে বা ভিডিও করতেছে, অনেকে প্রথম মেট্রো রেলে উঠেছে। তো ভিতরে কিন্তু এসি আছে, অনেক ঠান্ডা ভিতরে। তো এসি টেম্পারেচার অনেক লো থাকে, আপনি কিছুক্ষণ থাকলে প্রায় শীত ধরে যায়, এরকম অবস্থা। তারপর আমরা মেট্রো রেল থেকে নেমে নিচের দিকে নেমে যাচ্ছি। নিচের দিকে নামার জন্য আপনারা সিঁড়ি পাবেন, লিফট রয়েছে। তো যাওয়ার সময় যদি কাট করা থাকে তাহলে পাঞ্চ করে বের হয়ে যাবেন, আর যদি আপনার টিকিট কেটে থাকেন তাহলে টিকিটটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে, তাহলে দরজা খুলে যাবে অটোমেটিকলি। তো আপনারা বের হয়ে যাবেন। তো মোটামুটি ভিড় আছে, মোটামুটি লোকজন ভালোই। ওই দেখছেন এখানে পাঞ্চ মেশিন আছে, যারা কাট করা আছে তারা কাট ঢুকিয়ে দিচ্ছে, এই কাট পাঞ্চ করে চলে যাচ্ছে। আর যারা, ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই।